আসসালামু আলাইকুম বন্ধুরা, H24 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো, দেখতেছেন আমার সামনে তিনটি ব্যাটারি। এই ব্যাটারিগুলি হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি। তো এই 6 ভোল্টের ব্যাটারিগুলি অনেক ডিভাইসের মধ্যে থাকে। তো এই ব্যাটারিগুলো আমরা সাধারণত দেখা যায় যখন আমরা এই ব্যাটারিগুলি চলে না, তখন আমরা ব্যাটারিগুলি ফেলে দিই এবং নতুন ব্যাটারি লাগিয়ে নিই। তো এই ব্যাটারিগুলিকে আপনি আবার পরবর্তীতে যখন দেখবেন ব্যাটারিগুলো কাজ করতেছে না অথবা বেশি সময় চার্জ থাকে না, তো আপনি ব্যাটারিগুলোকে একটু মেরামতের মাধ্যমে আপনি আবার সচল করতে পারেন এবং আবার ভালোভাবে চালাতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। তো ব্যাটারি যখন আপনার দেখবেন লো হয়ে যায়, তো আপনি দেখতেছেন আমার সামনে তিনটে ব্যাটারি, আমি তিনটে ব্যাটারি আপনাকে দেখাইতেছি। এই ব্যাটারিগুলো একদম লো হয়ে গেছে। এখন চার্জ দিলেও এখন যদি আমি চার্জ দিই, চার্জ দিলে বেশি সময় চার্জ থাকে না, 5 মিনিট 10 মিনিট চার্জ থাকার পরে চলে যায়। একদম অল্প সময় অথবা 2-3 মিনিটের মধ্যে চার্জ চলে যায়। তো এগুলোকে আপনি কীভাবে সচল করবেন এবং ব্যাটারিগুলো আপনি আবার কীভাবে চালাতে পারবেন সে পদ্ধতিটা আমি দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে ব্যাটারিগুলি মিটার দিয়ে মেপে দেখাইতেছি। তো চলুন দেখি ব্যাটারিগুলি কোন ব্যাটারিটা কতটুকু ভোল্টেজ আছে। তো দেখতেছেন আমার সামনে একটি মিটার। তো এই মিটার দিয়ে আমি আপনাদেরকে মেপে দেখাবো যে ব্যাটারিটা কতটুকু চার্জ আছে। এবং মিটারটা 20-এর মধ্যে রাখলাম। তো এখন আমি এটাকে দেখবো কত ভোল্ট আছে। দেখতেছেন এই ব্যাটারিটা দেখা যাচ্ছে শুধু 28 পয়েন্ট। তারপরে দেখি এটা দেখা যাচ্ছে একবারে নাই বললেই চলে। আর এটা দেখা যাচ্ছে 2 ভোল্ট। তো দেখতেছেন ব্যাটারিটা 6 ভোল্ট, মাত্র 2 ভোল্টে দেখা যাচ্ছে ব্যাটারিটা একদমই দুর্বল হয়ে গেছে। তো এই ব্যাটারিগুলি কীভাবে আপনি সচল করবেন চলুন দেখি। আমি আপনাদেরকে ব্যাটারিগুলি ঠিক করার পরে, সচল করার পরে আবার মিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো। তাহলে চলুন দেখা যাক। এর জন্য আপনার লাগবে একটা সিরিজ। এরকম একটা সিরিজ আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন পুরান ডাক্তারের দোকানে। তারপর আপনার লাগবে ব্যাটারির পানি। এটা কিন্তু ব্যাটারির পানি, এই বোতলে ভরে রাখছি। এটা মূলত হচ্ছে ব্যাটারির পানি, যে পানির ব্যাটারির মধ্যে ব্যাটারির মধ্যে ব্যবহার করা হয়, সেই পানি আমি নিয়ে আসছি। তো আপনি এই ছোটো বোতলগুলি পেয়ে যাবেন। এটা আমি বড় বোতল থেকে নিয়ে আসছি, কিন্তু আপনি ছোটো বোতল 20 টাকা ছোটো বোতল পাওয়া যায়। তো ওই বোতলগুলি পানি নিয়ে আসবেন। পানি নিয়ে আসার পরে এরকম একটা সিরিজ নেবেন। সিরিজ নেওয়ার পর আপনি এই সিরিজের মাধ্যমে আপনি পানি নিয়ে 3 সিরিজ পানি, দেখেন এখানে 3টে সাফা দেওয়া আছে। এই সাফাগুলি প্রথম খুলবেন। খোলার পরে 3টা সাফার মধ্যে 3 সিরিজ পানি দিয়ে দিবেন। তো প্রথমে আমি এই ব্যাটারির সাফাগুলি খুলে নিই। উপরে যে কভারটা আছে সেটা খুলে নিই। তো এই ব্যাটারিগুলো আপনি এভাবে একটা কিছু দিয়ে চারি দিলে খুলে যাবে সিরিগুলি। তো দেখছেন খুলে গেছে। তো অনুরভাবে দুটোটা খুলে নিতেছি। তো এবার আপনি একটা কিছু দিয়ে চারি দেবেন, তারপরে খুলে যাবে। তো এবার খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনাকে এই দেখতেছেন এই সিপিগুলি খুলে নিতে হবে। তো আমি খুলে নিতেছি। খোলার পর আপনাকে এই পানিটা নিতে হবে। তো আমি সিরিজে পানিটা নিতেছি।
তো আপনি অনুমান করে দিবেন, এরকম সিরিজ যদি হয় তাহলে প্রায় বেসার দিক দিবেন, আর ছোটো হলে পুরো ভরে দিবেন, আর বড় সিরিজ হলে আপনি একটা অনুমান করে দিবেন। তো সবগুলোতে আমার পানি দেওয়া শেষ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে চার্জ দেবেন। তো চার্জ দেওয়ার জন্য আপনাকে একটি 12 ভোল্টের চার্জার লাগবে। যেহেতু ব্যাটারিটি লো হয়ে গেছে, এই জন্য একটু পাওয়ারফুল চার্জটা, যদিও ব্যাটারিটা 6 ভোল্ট, কিন্তু আপনাকে চার্জ দিতে হবে 12 ভোল্টের চার্জার দিয়ে। এটা হচ্ছে একটা 12 ভোল্টের চার্জার, এই দেখতেছেন। এই চার্জারটা আমি নিচে থেকে বানাই, চার্জারটা নিজে আমি তৈরি করছি। তো অন্য যে কোনো 12 ভোল্টের চার্জার দিয়েও হবে, কিন্তু আপনার 12 ভোল্টের চার্জার লাগবে। 12 ভোল্টের চার্জার দিয়ে আপনি 6 ভোল্টের ব্যাটারিগুলো চার্জ দেবেন। যেহেতু ব্যাটারিগুলি লো হয়ে গেছে একদম, একটু পাওয়ার হিট না দিলে ব্যাটারিগুলো উঠবে না। তো আমি চার্জারটা লাগাইতেছি, লাগিয়ে নিলাম। তো দেখেন চার্জারের লাইন চলে আসছে। তো এখন আমি এগুলি চার্জ দেব। তো চার্জ দেওয়ার পরে আমি আপনাদেরকে এগুলি আবার মেপে দেখাবো যে কত ভোল্ট হইল। চার্জ দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার মেপে দেখাবো যে কত ভোল্ট দেখায়। তো একটা একটা করে আমি চার্জ দিই। চার্জ দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এটা চার্জ দিতেছি। তো এখন চার্জ হওয়ার পরে আমি আপনাদেরকে মেপে দেখাবো। চার্জ দেওয়ার শেষ। তো আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই যে মিটার আগের জায়গায় রাখা আছে। তো এই দেখেন 5 ভোল্ট 60 পয়েন্ট দেখাইতেছে। তো আগে ছিল মাত্র 27, শুধু 27 পয়েন্ট। তো দেখেন 5 ভোল্ট হয়ে গেছে। তো যেহেতু এটা পুরান ব্যাটারি, এই কারণে এটা আপনাকে পুরো সম্পূর্ণ 6 ভোল্ট দেখাবে না, একটু কম, হালকা কম দেখাবে। কিন্তু আপনার ব্যাটারিগুলো ঠিক হয়ে গেছে, আপনি আবার চালাতে পারবেন। তো এই দেখেন 5 ভোল্ট, 5.5 ভোল্টের বেশি আছে। তারপরে দেখেন দ্বিতীয় ব্যাটারিটা দেখাইতেছি। এটা হচ্ছিল মাত্র 2 ভোল্ট। তো এই দেখেন এটা 5 ভোল্টের বেশি হয়ে গেছে। আমি মাত্র আপনাকে এটা 5 মিনিট করে চার্জ দিয়ে দেখাইলাম। তো আপনি সর্বোচ্চ এটা 12 ভোল্টের চার্জার দিয়ে 10 মিনিট চার্জ দেবেন। তো 10 মিনিটের বেশি চার্জ দেবেন না। 10 মিনিটের বেশি চার্জ দিলে একটা ব্যাটারি আবার আপনার সমস্যা হয়ে যাবে। আপনি 10 মিনিট চার্জ দেওয়ার পরে এটা আপনাকে আবার 6 ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিতে হবে। তো এটা প্রথম পর্যায়ে আপনাকে এটাকে 12 ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিতে হবে। তো দেখেন তৃতীয় ব্যাটারিটা দেখাইতেছে আপনাকে। এই যে দেখেন এটা আপনার পুরো 6 ভোল্ট দেখাইতেছে, অর্থাৎ এই ব্যাটারিটা সম্পূর্ণ ভালো হয়ে গেছে। ওইটা একটু কম দেখাইতেছে, যেহেতু পুরান ব্যাটারি, ওই কারণে সম্পূর্ণ এটা ঠিক হয় না। তো এটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এটা দেখাইছিল 2 ভোল্টের মতো। তো এখন দেখেন পুরো 6 ভোল্ট দেখাইতেছেন, দেখতেছেন কিনা জানি না। দেখেন পুরো 6 ভোল্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনার বাসাবাড়ির নষ্ট ব্যাটারিগুলোকে আপনি ঠিক করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।